রাতটা ছিল অদ্ভুত নীরব। আকাশে পূর্ণিমা চাঁদ, নদীর জলে ঝিলমিল আলো, বাতাসে শীতের হালকা গন্ধ। নদীর ঢেউ যেন কারোর মৃদু নিঃশ্বাসের মতো বাজছে, একটা শান্ত অথচ গভীর সুর। রিপন ধীরে ধীরে নদীর পাড় ধরে হাঁটছিল। তার পা নিচের ভেজা বালিতে ডুবে যাচ্ছিল, কিন্তু মন ডুবেছিল আরও গভীরে, অচেনা এক শূন্যতায়, যেটার নাম সে জানে না। সবাই ভাবে রিপন হাসি খুশি ছেলে, কিন্তু কেউ জানে না তার হাসির ভেতরে লুকিয়ে আছে কতটা কষ্ট। প্রতিদিন কাজের ভেতরে ডুবে থাকে, রাত হলেই একা নদীর ধারে আসে, এই যেন তার শান্তির জায়গা অথবা একাকিত্বের ঘর। সে রাতে নদীর হাওয়া ছিল অন্যরকম, চাঁদের আলোয় চারিদিক এমন উজ্জ্বল মনে হয় সময় থেমে গেছে। ঠিক তখনই রিপনের কানে এলো এক হালকা শব্দ, যেন কেউ পানিতে পড়ছে। সে চমকে উঠে তাকালো। নদীর ধারে এক মেয়ে শরীর নিস্তেজ হয়ে পড়ে আছে, চুলগুলো ভিজে গেছে, মুখে নদীর কাদা, কিন্তু চাঁদের আলোয় মুখটা। রিপন থেমে গেল। এ যেন মানুষের মুখ না, অদ্ভুত অপার্থিব স্বপ্নের মতো। সে দৌড়ে গেল কাছে, মেয়েটার শ্বাস চলছে না। রিপন কাঁপা কাঁপা হাতে নদীর পানি তুলে মুখে ছিটিয়ে দিল। এই শুনছেন, জেগে উঠুন। মেয়েটা একটু কেঁপে উঠল, ধীরে ধীরে চোখ খুলল। দুই চোখে এমন একটা আলো যেন কেউ আকাশের দুইটা তারা ছিঁড়ে এনে বসিয়েছে তার চোখে। রিপন কিছুক্ষণ তাকিয়ে রইল, কিছু বলার ভাষা খুঁজে পেল না। মেয়েটা মৃদু গলায় বলল, তুমি কে? রিপন জবাব দিল, আমি রিপন। আপনি নদীতে কেন? মেয়েটা হালকা এসে বলল, আমি পথ হারিয়েছি। তার কণ্ঠে ছিল এক ধরনের মায়াবী সুর, যা কানে নয় মনে বাজে। রিপনের বুক ধক করে উঠল। সে বুঝে গেল আজকের রাতটা সাধারণ না, এই মেয়েটা সাধারণ না। সে মেয়েটাকে বাড়ি নিয়ে গেল। রিমি, এই মেয়ে নামটা বলল মেয়েটার নিজের পরিচয়। বাড়ির সবাই অবাক। রিপনের মা বলল, বাবা, মেয়েটার চেহারার কেমন যেন আলোর ঝলক, যেন মাটির মানুষ না। রিপন হেসে বলল, আলোয় মুখ সুন্দর দেখে মা, কিন্তু তার নিজের মনেও প্রশ্নটা বাজতে থাকলো, এই মেয়েটা কি? রিমি যেন বাড়িতে আসার পর থেকে সবকিছু বদলে গেল। বাতাসে মিষ্টি একটা গন্ধ, ঘরে গাছগুলো হঠাৎ ফুলে ভরে উঠল। রিপনের মা অসুস্থ ছিল, হঠাৎ সুস্থ হতে লাগলেন। সবকিছু যেন শান্তিতে ভরে উঠল। একদিন রিপন জিজ্ঞাসা করল, রিমি, তুমি সবসময় এত চুপচাপ থাকো কেন? রিমি হালকা হাসলো, কারণ কথা বললে অনেক কিছু ফাঁস হয়ে যায়। রিপন বুঝলো না, কিন্তু সে হাসিটা তাকে রাতে ঘুমাতে দেয় না। দিন যায়, রিমি রান্নাঘরে, উঠোনে, নদীর ধারে সব জায়গায় যেন আলো ছড়িয়ে রাখে, কিন্তু মাঝে মাঝে হঠাৎ হারিয়ে যায়। একটু পরে আবার ফিরে আসে, যেন কিছুই হয়নি। একদিন রাতে রিপন দেখলো ঘুম ভেঙে গেছে। জানলা দিয়ে তাকিয়ে দেখে রিমি দাঁড়িয়ে আছে নদীর ধারে, চুলে হাওয়া লাগছে, কিন্তু তার শরীর থেকে একটা সাদা আলো ছড়াচ্ছে। রিপন ভয় পেয়ে গেল, দৌড়ে জানলার কাছে গেল, কিন্তু পরক্ষণই দেখলো রিমি নেই, পুরো জায়গাটা ফাঁকা। রিপন ঘুমাতে পারল না সারা রাত, মনে হাজার প্রশ্ন। সকালে রিমি হাসি মুখে নাস্তা বানাচ্ছে, কি হলো, ঘুমায়নি? রিপন তাকিয়ে রইল। মেয়ে মানুষ এমন শান্ত থাকতে পারে কিভাবে? তারপর থেকে রিমি যেন রিপনের জীবনের অংশ হয়ে গেল। ওর উপস্থিতিতে রিপনের দিনগুলো বদলে যেতে লাগলো। যখন রিপন হতাশ হয়ে পড়ে, রিমির একটুখানি হাসি সব কষ্ট উড়িয়ে দেয়। কিন্তু একটা জিনিস রিপন বুঝতে পারে না, কেন রিমি কখনো তাকে গভীরভাবে স্পর্শ করে না, কেন কখনো ওর চোখের দিকে বেশি সময় তাকায় না, আর কেন মাঝে মাঝে বলে, তুমি যদি জানতে কখনো আমি কি। ভয় পেও না রিপন, কখনো ভয় পেও না। রিপন ভাবে হয়তো ওর জীবনে কেউ ছিল আগে, যার কষ্ট এখনো মনে গেঁথে আছে, কিন্তু ভেতরে ভেতরে এক ভয় জন্ম নেয়। এই মেয়েটা ঠিক কে? রাতগুলো রিপনের ঘরে হালকা আলো জ্বলে ওঠে, বাতাসে ভেসে আসে মিষ্টি একটা সুগন্ধ। রিপন ভাবে হয়তো রিমি পাশের ঘরেই আছে, কিন্তু এক রাতে ঘুমের মধ্যে রিপন অনুভব করলো কেউ ওর কপালে চুমু খেলো। সে চোখ খুলল, চারপাশ ফাঁকা, তবু বুকের ভেতর জ্বলে উঠল এক মায়াবী উষ্ণতা। সে রাতে রিপন প্রথমবার লিখল নিজের ডায়েরিতে, আমি জানি না তুমি কে রিমি, কিন্তু তুমি আমার জীবনে এমন আলো ছড়িয়েছ, যেটা সূর্যের থেকেও উজ্জ্বল আর স্বপ্নের থেকেও সুন্দর। আর বাইরে তখন নদীর ঢেউ বলছিল, ভালোবাসা শুরু হয়েছে, কিন্তু সত্য এখনো অনেক দূরে। রাতটা ছিল নিস্তব্ধ, নদীর পাশে বাতাস থেমে গেছে, গাছের পাতাও যেন শুনছে কারোর মন ভাঙা নিঃশ্বাস। রিপন বসে আছে একা, হাতে পুরনো ডায়েরি, পাতার উপর লেখা রিমি। মাত্র এই একটা নামই এখন তার পুরো জগৎ।
সেদিনের পর থেকে রিমি প্রতিদিন আসে, কখনো ভোরে কখনো বিকেলে। আলতো পায়ে শান্ত মুখে, যেন চারপাশের পৃথিবী তার উপস্থিতিতে বদলে যায়। বাড়ির আঙ্গিনায় ফুল ফোটে, পাখিরা গেয়ে ওঠে। রিপনের মা বলে, এই মেয়েটা ঘরে এলে যেন সুখ ঢুকে পড়ে। রিপন চুপ করে হাসে, কিন্তু ওর চোখে থাকে অজস্র প্রশ্ন। রিমি সবসময় এরকম হাসি হাসে যেন সে কিছু জানে যা কেউ জানে না। এক বিকেলে নদীর ধারে দুজন বসেছিল। আকাশে হালকা রোদ, বাতাসে পাতা উঠছে। রিপন বলল, রিমি, তুমি কি কখনো রাগ করো? রিমি হেসে তাকালো। রাগ? আমি পারি না, আমার ভেতরে শুধু আলো। রিপন হেসে উঠল, আলো মানে? রিমি ধীরে বলল, যখন কেউ অন্যর জন্য কাঁদে তখন তার ভেতরে যে ভালোবাসা জ্বলে ওঠে, সেটাই আলো। রিপন অবাক হয়ে তাকিয়ে রইল। ওর মনে হলো মেয়েটার প্রতিটা শব্দে কোনো অদ্ভুত অর্থ আছে, যেন সে কথা বলছে না, দোয়া করছে। সেদিন রাতে রিপনের মন খুব অস্থির। সে জানলার পাশে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়েছিল। দূর থেকে দেখল নদীর ধারে একটা সাদা ছায়া হাঁটছে। চাঁদের আলো স্পষ্ট দেখা যায় না, কিন্তু ওর চলার ভঙ্গি, ওর চুলের দোলন ঠিক রিমির মতো। রিপন চুপ করে তাকিয়ে রইল। মিনিট কয়েক পর ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু বাতাসের রিমির গন্ধে রয়ে গেল ওর প্রিয় গন্ধ, সাদা জুঁই ফুলের মতো। রিপন ভয় না, বরং এক অদ্ভুত টানে জেগে থাকলো সারা রাত। ভোরে হালকা ঘুম ঢলে পড়ল, আর তখনই স্বপ্নে দেখল রিমি নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে। চারপাশে আলো ছড়িয়ে আছে আর বলছে, তুমি ভয় পেও না, আমি কখনো তোমায় একা রাখবো না। রিপন ঘুম ভেঙে উঠে গেল। হৃৎপিণ্ড জোরে ধকধক করছে। তারপর জানলার কাছে গিয়ে দেখে টেবিলের উপরে একটা সাদা ফুল রাখা, একদম ভেজা। কে রাখলো এটা? রিপন ঘরের বাইরে তাকালো, কেউ নেই। বাড়ির সবাই ঘুমাচ্ছে, তবু বাতাসে ভেসে আসছে সেই পরিচিত গন্ধ। রিপন নিজের মনে বলল, রিমি। সেদিন বিকেলে রিমি এলেই রিপন প্রশ্ন করল, তুমি আজ সকালে এসেছিলে? রিমি চমকে তাকালো, তারপর হেসে বলল, না। কেন জিজ্ঞাসা করছো? না, কিছু না। কিন্তু ওর হাসিতে ছিল এমন কিছু যা রিপনের বুকের ভেতর কেমন যেন অস্থির করে দিল। দিনগুলো গড়িয়ে যাচ্ছিল। রিমি এখন রিপনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ওরা একসাথে হাঁটে, নদীর ধারে বসে গল্প করে। কিন্তু মাঝে মাঝে রিপন অনুভব করে রিমি যেন দূরের কেউ। তার চোখে এমন এক দুঃখ যা কোনো মানুষ বুঝবে না। এক রাতে রিপন ঘরে বই পড়ছে, হঠাৎ বাতাসে জানলা খুলে গেল, আলো নিভে গেল। রিপন দরজা বন্ধ করতে গেলে তখন দেখল রিমি দরজার বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর চোখে সেই স্বাভাবিক মায়া নেই। চোখ দুটো গভীর, ঠোঁটে নিঃশব্দ কাঁপন। রিমি। রিপন ডাকলো। রিমি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, রিপন, যদি আমি একদিন চলে যাই তুমি কষ্ট পাবে? রিপন স্তব্ধ। এসব কথা বলো না, তুমি কেন চলে যাবে? রিমি নিচের দিকে তাকিয়ে বলল, কিছু ভালোবাসা থাকে যেগুলো পুরোপুরি যায় না। বাতাসে হালকা আলো জ্বলে উঠল, যেন ওর শরীর থেকে আলো বেরোচ্ছে। রিপন এগিয়ে গেল, রিমি কিন্তু পেছনে সরে গেল। না রিপন, এখন না। রিপন কাঁপা গলায় বলল, তুমি কে রিমি? রিমি মৃদু হাসলো, এখনো জানার সময় আসেনি। এটুকু বলে চলে গেল নদীর দিকে। রিপন পেছনে দৌড়ালো, কিন্তু নদীর ধারে পৌঁছে দেখলো কেউ নেই, শুধু নদীর জলে জ্যোৎস্না কাঁপছে। রাতটা ভর রিপন ঘুমাতে পারল না। মনে হচ্ছিল রিমি তার জীবনে যেমন রহস্য তেমন প্রয়োজন। সে একদিকে ভয় পাচ্ছে, অন্যদিকে তার প্রতি টান বাড়ছে। প্রতিদিন ভোরে রিপন ডায়েরিতে লিখল, রিমি, তোমাকে আমি বুঝতে পারি না, কিন্তু আমি জানি আমার হৃদয়ের প্রতিটা স্পন্দনে তোমার নামই বাজে। তুমি কে তা আমার জানার দরকার নেই, শুধু থেকো যেভাবে আছো। বাইরে তখন সূর্য উঠেছে, নদীর পাড়ে হালকা কুয়াশা। কুয়াশার মাঝে দেখা গেল এক ছায়া, চুলে হাওয়া লাগছে, মুখে হালকা হাসি। রিমি। সে দূর থেকে রিপনের দিকে তাকালো, ঠোঁট নেড়ে কিছু বলল, কোনো শব্দ শোনা গেল না, শুধু ঠোঁটের নড়াচড়ায়। রিপন বুঝল ভালোবাসা মানে দেখা নয়, অনুভব করা। আর নদীর জলে তখন সূর্যের আলো ঝিলমিল করছে, যেন পৃথিবীর সব আলো আজ তাদের মাঝেই থেমে আছে। নদীর জলে আজ তাদের চাঁদের আলোটা একটু আলাদা লাগছিল, যেন কারোর চোখের মায়া এসে পড়েছে পানির ওপরে। রিপন একা একা বসে আছে ঘাটের পাথরে, দুহাত পানিতে ছুঁয়ে। তার মনটা আজ অদ্ভুত নরম, ঠিক যেন মেঘে ঢাকা ভোরের মতো। চাঁদের আলো ভাঙছে ঢেউে ঢেউে। রিপন মনে মনে বলল, রিমি, তুমি কেমন মানুষে নাকি মানুষই না? রিমি তখন পাশে এসে দাঁড়ালো, মৃদু হাসিতে চুলগুলো বাতাসে উঠছে, কিন্তু সে হাসির ভেতরে এক ভয়ঙ্কর নীরবতা। রিপন জিজ্ঞাসা করল, তুমি হঠাৎ চলে যাও কোথায়? যখন আমি খুঁজি তখন তোমাকে পাওয়া যায় না। রিমি শুধু মুচকি হাসলো, বলল, না কিছু। হঠাৎ এক হাওয়া এসে তাদের মাঝে দূরত্ব রেখে গেল। সে হাওয়া একটা ঠান্ডা গন্ধ ছিল, যেন ফুলে নয় জাদুতে মেশা গন্ধ।
রিপন অজান্তেই বলল, তুমি যদি হারিয়েও যাও আমি বাঁচবো না রিমি। রিমির চোখে এক ফোঁটা জল চিকচিক করলো, বলল, আমি তোমাকে হারাবো না রিপন, শুধু যদি তুমি ভয় না পাও। রিপন অবাক, ভয়? কিসের ভয়? রিমি তার হাতটা ধরল, কিন্তু রিপনের মনে হলো হাতটা যেন বরফের মতো ঠান্ডা। একদিন তুমি সব জানবে রিপন, তখন যদি তুমি চলে যাও আমি কিন্তু বাঁচবো না। রিপনের বুক কেঁপে উঠল। চুপচাপ নদীর ধারে বসে তারা দুজন। রিমির মুখে চাঁদের আলো, চোখে অদ্ভুত এক গভীরতা। রিপন ভাবছে এই মেয়েটা যেন কোনো রহস্যর ভেতরে লুকানো। রাতবারে নদীর ওপারে একটা ঝড়ের আলো দেখা যায়। রিমি বলে, রিপন আজ তুমি ঘরে যাও, তুমি, আমার কাজ আছে। রিপন কিছু বলতে গিয়েও থেমে যায়। রিমি ধীরে ধীরে হেঁটে যায় অন্ধকারে, কিন্তু রিপন দেখলো রিমি যত দূরে যায় তার পায়ের নিচে যেন আলো জ্বলে উঠছে। রিপনের চোখ বড় বড় হয়ে গেল। সে নিজেই নিজেকে বলল, না, এটা আলোর প্রতিফলন ছিল না, তাই না? কিন্তু অন্তরের এক কোণ থেকে কোনো কেউ উত্তর দিল, না রিপন, ও মানুষ না। রাতের ঘুম আর হলো না রিপনের। রিমির হাসি, সেই ঠান্ডা হাত আর সে আলো, সবকিছু ঘুরে ঘুরে তার চোখে ভাসতে লাগলো। পরদিন সকালে রিপনের মা বলল, বাবা, কাল রাতে কি ছিল তোর সঙ্গে নদীর ঘাটে? লোকে বলছে কেউ তোর পাশে ছিল না নাকি? রিপন থমকে গেল। কি বললে মা? তোকে একা বসে থাকতে দেখেছে, তুই কার সাথে কথা বলেছিস তা কেউ দেখেনি? রিপনের গলা শুকিয়ে গেল। সে বুঝলো রিমি তার কাছে কি ছিল, কিন্তু পৃথিবীর চোখে নয়। বিকেলে রিমি এলো আবার, এবার তার চুলে ফুলের গন্ধ। রিপন কিছু না বলে শুধু তাকিয়ে থাকলো। রিমি মৃদু হেসে বলল, ভয় পেয়েছ? না, কিন্তু একটা প্রশ্ন। কি? তুমি কি সত্যি আমার জন্য এসেছ? রিমি একটু থমকে বলল, রিপন, তুমি জানো না তোমার এক ফোঁটা অশ্রু আমার সারা আকাশ কাঁপিয়ে দেয়। রিপন চুপ। রিমির চোখে মায়া, মুখে রহস্য আর গলায় কষ্ট মিশে আছে। আকাশে তখন পূর্ণিমা। রিপন ভাবল হয়তো প্রেম মানে এটাই, একটা ছায়ার প্রেম, যার রং নেই তবু সব রং আর তার ভেতরে। কিছুটা সময় রাতটা শুরু হলো একটা মেঘের গর্জনে। আকাশ যেন রাগ করেছে কারোর উপরে। বাতাসে কাঁপছে গাছের ডাল, নদীর পানি ফুলে উঠেছে বুকে আগুন নিয়ে। রিপন সারাদিন কাজের পর ক্লান্ত, তবু মনটা অস্থির। রিমি আজ আসেনি। গত 3 দিন ধরে সে আসছে না নদীর ঘাটে, না বাস্তবে না স্বপ্নে। রিপন বুকের ভেতর ঝড় উঠছে রিপনের। রিমি, কোথায় গেলে তুমি? বাইরে ঝড়, কিন্তু রিপনের চোখে তার থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর অন্ধকার। বৃষ্টির পর্দা সরিয়ে সে বেরিয়ে পড়ল নদীর পাড়ে। চারিদিকে অন্ধকার, বিদ্যুৎ চমকে মাঝে মাঝে নদীর ঢেউ দেখা যায়। এক কণ্ঠ যেন কানে বাজে, রিপন। রিপন চমকে ঘুরে দাঁড়ালো। কে যেন তার নাম ধরে ডাকলো, কিন্তু কেউ নেই, শুধু নদীর জলের শব্দ আর বাতাসের আওয়াজ। সে পাথরের কাছে গিয়ে দাঁড়ালো যেখানে রিমি প্রায়শই বসত। বাতাসে হঠাৎ একটা ফুল উড়ে এলো, ভিজে মাটিতে পড়ল। রিপন সেটা তুলে নিল। ফুলটা সাদা, কিন্তু চোখের সামনে এক ফোঁটা আলো ঝলসে উঠল ফুলের ভেতর থেকে। রিপন ভয় পেয়ে ফুলটা ফেলে দিল। ফুলটা মাটিতে পড়া মাত্রই হারিয়ে গেল। রিপন হাঁপাতে লাগলো। এ কেমন ব্যাপার? বৃষ্টি আরো জোরে নামছে, আকাশে বজ্রপাত, কিন্তু এক মুহূর্তের জন্য সে দেখল নদীর ওপারে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা পোশাকে, চুল বাতাসে উঠছে, চোখে অদ্ভুত দীপ্তি। রিমি! রিপন চিৎকার করে ডাকলো, কিন্তু পরের মুহূর্তেই সেই মেয়েটা মিলিয়ে গেল ধোঁয়ার মতো। রিপন পাগলের মতো দৌড় দিল নদীর দিকে। বৃষ্টির জলে পা পিছলে পড়ে গেল কাদা, ঠান্ডা, ভিজে, কষ্ট, তবুও চিৎকার করলো, রিমি, কোথায় গেলে তুমি? কোনো উত্তর নেই, শুধু বাতাসে এক মিষ্টি গন্ধ ভাসে, ফুলের গন্ধ, রিমির প্রিয় সেই সুগন্ধি গন্ধটা। রিপন হাঁপাতে হাঁপাতে নদীর ধারে বসে পড়ে। চোখ বন্ধ করতেই মনে হয় তার কপালে কেউ ঠোঁট ছুঁয়ে গেল। সে চোখ খুলে দেখল কেউ নেই। এক উষ্ণতা ছড়িয়ে পড়ে তার মাঝে। মনে হলো কেউ তাকে আলতো করে বুকে টেনে নিয়েছে। মৃদুস্বরে রিপন মৃদুস্বরে বলল, তুমি এসছো তাই না রিমি? একটা কণ্ঠ বাতাসে মিশে আছে। আমি আছি রিপন, কিন্তু এই পৃথিবীর মতো করে না। রিপন চোখ ভিজে ওঠে। সে বলল, তুমি যদি না থাকো আমি বাঁচব না রিমি। আমি আছি, শুধু তুমি বিশ্বাস রাখো। আমি তোমাকে দেখছি, তোমার পাশে আছি। এরপর বাতাসে যেন মৃদু আলোর পর্দা নড়ে উঠল। রিপন দেখল তার চারপাশে ছোট ছোট আলোর কণা ভেসে আসছে, যেন অজানা কোনো শক্তি তাকে ছুঁয়ে যাচ্ছে। বজ্রপাতের আলোয় মুহূর্তের জন্য সে দেখল রিমি তার সামনে দাঁড়িয়ে, চুল ভেজা, চোখে মায়া, কিন্তু পরক্ষণেই হারিয়ে গেল। রিপন দৌড়ে গেল, চিৎকার করলো, রিমি, ফিরিস না কেন আমার কাছে? কেউ উত্তর দিল না। শুধু একটা জোনাকি এসে বসলো তার হাতে। রিপন তাকিয়ে রইল। জোনাকির পিঠে লেখা যেন ক্ষীণ আলোয় ঝলমল করছে,
ভয় পেও না রিপন। রিপন হাঁটু গেড়ে বসে পড়ল, দুই হাত দিয়ে মাথা ঢেকে কাঁদতে লাগলো। তার কান্নার শব্দ মিশে গেল বৃষ্টির শব্দে। রাতটা কেটে গেল সেই নদীর পাড়ে। ভোরে গ্রামের কিছু মানুষ তাকে খুঁজে পেয়ে বাড়ি নিয়ে গেল। সবার প্রশ্ন, রাতে কার সাথে ছিল? রিপন শুধু বলল ও ছিল, কিন্তু কেউ তাকে বিশ্বাস করল না। রিপনের চোখে রিমির ছায়া, রিমির গন্ধ, রিমির অদ্ভুত উপস্থিতি রয়ে গেল। সেদিন থেকে রিপন প্রতিদিন রাতে নদীর ধারে যায়। যখন বাতাসে ফুলের গন্ধ আসে সে জানে রিমি কোথাও কাছেও আছে, কিন্তু দেখা যায় না, স্পর্শ করা যায় না। রাতে শেষে রিপন লিখে তার ডায়েরিতে, ভালোবাসা হয়তো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আমি এক পরীর প্রেমে পড়েছি, যে হারিয়ে গিয়ে থেকেও আমার ভিতরে বেঁচে আছে। ভোরের আকাশে নীলাভ এক নরম আলো ছড়িয়ে আছে। রিপন নদীর ধারে বসে আছে, যেখানে রিমি হারিয়ে গিয়েছিল ঝড়ের রাতে। তার চোখে ঘুম নেই, মুখে ক্লান্তি, কিন্তু বুকের ভিতর কেবল এক নাম, রিমি। 3 দিন হয়ে গেছে রিমি নেই। রিপনের মনে হয় পৃথিবী থেকে শব্দ হারিয়ে গেছে। বাড়ির সবাই বলে রিপন হয়তো মাথায় সমস্যা হয়েছে রিপনের, কিন্তু রিপন জানে এটি কোনো ভুল নয়। রিমি সত্যি ছিল, আছে এবং থাকবে। আর আজ ভোরে নদীর জলটা খুবই অদ্ভুত লাগছে। ঢেউয়ের ভেতর একটা হালকা আলো ঝলমল করছে, যেন নিচ থেকে কেউ আলতো করে আলো ছড়িয়ে দিচ্ছে। রিপন চোখ কুঁচকে তাকালো, হঠাৎ আলোর ভেতর থেকে একটি ছায়া ভেসে উঠল। চোখের পলক পড়ার আগেই রিমি নদীর ধারে দাঁড়িয়ে, ভেজে চুল, কপালে জলবিন্দু, চোখের মৃদু আলো। রিপন পাথর হয়ে গেল। রিমি, তুমি ফিরে এসেছো? রিমি কিছু বলল না, শুধু হেসে তাকালো, যেন হাজারো কথা লুকানো সেই হাসিতে। বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়ল রিমির প্রিয় সুগন্ধি। রিপন ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। তুমি জানো, আমি তোমার জন্য কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে ফেলেছি। রিমি মাথা হেলে বলল, আমি জানি রিপন, তোমার প্রতিটা অশ্রু আমার আকাশে ঝড় তুলেছে। রিপনের চোখ ভিজে গেল। সে হাত বাড়িয়ে রিমির হাত ধরতে গেল, কিন্তু অবাক হয়ে দেখল রিমির হাতের ভিতর দিয়ে যেন বাতাস চলে গেল। রিপন ভয় পেয়ে গেল। রিমি, এটা কি হচ্ছে? রিমি ফিসফিস করে বলল, আমি এখন পুরোপুরি তোমার জগতে নেই রিপন, আমার সময় সীমিত। রিপনের স্তব্ধ, তার বুক কাঁপছে, চোখে ভয় আর ভালোবাসা একসাথে। তুমি কোথায় ছিলে এই 3 দিনে? রিমি চোখ নিচু করে বলল, যেখানে মানুষের চোখ যায় না সেই জায়গায়। আমি সেখানে গিয়েছিলাম কারণ তোমাকে বাঁচাতে হয়েছিল। যেদিন তুমি বৃষ্টির রাতে নদীর দিকে দৌড়াচ্ছিলা, সেদিন ঢেউ তোমাকে টেনে নিতে যাচ্ছিল, আমি থামিয়ে দিয়েছিলাম। রিপনের চোখে জল, তুমি আমার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছ। রিমি হেসে বলল, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে প্রিয়জনকেও বাঁচানো। হঠাৎ ঠান্ডা বাতাসে এক ঝাপটা এলো। রিমির চোখ ম্লান হয়ে উঠেছে। সে কাপা গলায় বলল, রিপন, আমি হয়তো আবার যেতে পারি। রিপন চিৎকার করলো, না রিমি, এবার না, আমি তোমাকে হারাতে পারবো না। রিমি কাঁদতে লাগলো, তুমি বুঝবে না রিপন, আমি তোমার জগতে পুরোপুরি থাকতে পারি না। আমার চারপাশে এমন কিছু বাঁধন আছে যা মানুষ জানে না। রিপন কাপা গলায় বলল, আমি কখনো তোমার উপর সন্দেহ করব না রিমি, তুমি আমার বিশ্বাস, তুমি আমার শ্বাস। রিমির চোখে জল চিকচিক করছে। তারপর সে আকাশের দিকে তাকিয়ে বলল, আজকে রাতে মনে রাখো রিপন, হয়তো আজ তুমি প্রথমবার দেখবে আমাকে, এবং আমি কে। রিপন অবাক হয়ে তাকিয়ে থাকে। রিমির শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে এক নীলাভ জ্যোতি। চুল বাতাসে জড়িয়ে যাচ্ছে, গায়ের চারপাশে ফুলের পাপড়ি ঘুরছে বাতাসে। রিপন ভয় পেয়ে পেছনে সরে গেল। রিমি, এটা কি? রিমি চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, ভয় পেও না, এটা আমার প্রকৃত শক্তি নয়, এটি আমার অনুভব। রিপনের চোখের সামনে রিমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আলোর ভেতর। রিপন চিৎকার করে বলল, রিমি না, অনুগ্রহ করে যেও না। আলো থেমে গেল। রিমি আবার চোখ খুলল, নিঃশব্দে বলল, আমি তোমার কাছে থাকবো, কিন্তু সবাই তা দেখতে পারবে না। তুমি শুধু অনুভব করবে, তুমি শুধু ভালোবাসবে। বাতাসে ফুলের গন্ধ আরো তীব্র হলো। তারপর হঠাৎ রিমি মিলিয়ে গেল। রিপন একা নদীর ধারে বসে কাঁদতে লাগলো। চোখের জল মিশে গেল নদীর জলে। রাতের আকাশে একটি তারা ভেঙে পড়ল, যেন রিমির চোখের জল পড়ছে স্বর্গ থেকে। সে রাতে রিপন প্রথমবার দেখল নদীর ওপারে একটি অদ্ভুত আলোর দরজা খুলছে। আলো ঝলমল করছে, এক অদ্ভুত মিষ্টি সুর বাজছে। রিপন তাকিয়ে থাকে, যেতে পারে না। শুধু দূর থেকে শোনে রিমির কণ্ঠ, আমি আছি রিপন, শুধু তুমি বিশ্বাস রাখো। রাত ঘন, নদীর পানি অদ্ভুতভাবে ঝলমল করছে চাঁদের আলোয়। রিপন নদীর ধারে বসে আছে। ভোরের সেই ঘটনা, রিমির হঠাৎ হারিয়ে যাওয়া সবকিছু যেন এখনো তার চোখের সামনে ভেসে উঠছে। প্রতিটা ঢেউ যেন ওর ভিতরের অনুভূতিকে ঘোরাতে লাগছে। হঠাৎ বাতাসে ঘ্রাণ আসে, সাদা ফুলের মিষ্টি গন্ধ। রিপন হৃদস্পন্দন দ্রুত বেড়ে যায়। সে জানে রিমির কাছে আছে,
কিন্তু কোথায় সেটা কেউ জানে না। নদীর ধারে হঠাৎ এক অদ্ভুত আলো জ্বলে উঠল। রিপন লক্ষ্য করল আলোর ভিতরে একটা দরজা ফুটছে। দরজা নদীর জলে, বাতাসে, আকাশে মিলিয়ে এক অদ্ভুত রঙের আলো ছায়া। প্রতিটি রং যেন তার হৃদয়ে ঢুকে যায়। রিপন প্রথমবার জিজ্ঞাসা করল নিজের মনে, এ কি রিমির জগৎ নাকি কোনো স্বপ্নের দরজা? দরজার ভেতর থেকে হালকা গানের সুর শুনতে পেল। সুরে এমন এক অদ্ভুত কোমলতা যেন প্রতিটি নোট রিমির স্পর্শ। রিপনের চোখ আকাশের দিকে ওঠে এবং হঠাৎ সেই জ্যোতি যেন পৃথিবীর পানিতে ভেসে চলা রিমির ছবি হয়ে দাঁড়ালো। রিপন এক কোমল কণ্ঠে বাতাসে বাজে। রিপন দৌড় দিয়ে আলোর দিকে এগোতে চায়, কিন্তু পা থেমে যায়। কেন জানে না, কেবল অনুভব করছে এই দরজা তার জন্য নয়। রিমি ভেতরে, কিন্তু সেখানে ঢুকতে পারবে না। হঠাৎ দরজার ভেতর থেকে একটি ছায়া বের হলো, মানবাকৃতির ছায়া, কিন্তু রিমির মতো না। সে ধীরে ধীরে রিপনের দিকে এগিয়ে আসে। রিপন, তুমি আসতে পারবে না, এই জগৎ মানুষের জগৎ নয়। রিপন বিস্ময় বলল, তবে তুমি জানো আমি ভেঙে পড়ব যদি রিমি হারিয়ে যায়? ছায়া বলল, আমি জানি, তাই আমি রিমিকে রেখেছি তোমার কাছে, কিন্তু তুমি যা দেখছো তা পুরো সত্য নয়। রিপন চোখ বুলিয়ে নদীর পাড়ে তাকালো। তার কাছে রিমি, কিন্তু চোখে আলো। চুল বাতাসে খেলা, চারপাশে ফুলের গন্ধ। তার হৃদয়ে জেগে উঠল এক অদ্ভুত অনুভূতি। রিমি এখন সম্পূর্ণ তার জগতে নেই, কিন্তু সে অনুভব করতে পারছে যে তার প্রতি রিমির ভালোবাসা অপরিসীম। রিপন চিৎকার করতে চাইল, রিমি, তুমি কোথায় থাকো? আমি তোমাকে হারাতে পারবো না। রিমি হেসে বলল, আমি আছি রিপন, শুধু তোমার চোখ আমাকে দেখতে পারবে না। তুমি বিশ্বাস রাখো, তোমার ভালোবাসা আমাকে সবসময় বাঁচাবে। রিপন হাত বাড়ালে স্পর্শ করতে চাইল। রিমি হাত বাড়ালো আলোর ভিতরে, কিন্তু হাত মিশে গেল বাতাসে। তবু রিপনের হৃদয় বুঝল রিমি সত্যি এখানে আছে। হঠাৎ দরজার ভেতর থেকে অন্য ছায়া, এক যুবক চোখে রহস্য। সে হেসে বলল, রিপন, তুমি জানো না তুমি কিসের সঙ্গে প্রেমে পড়েছ? এই জগৎ সাধারণ মানুষের নয়, অদ্ভুত একটা জগৎ এটা। তুমি কিচ্ছু বুঝতে পারবে না। রিমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে, কিন্তু সত্যি জানলে হয়তো ভয় পাবে। রিপনের বুক কাঁপছে। আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া মৃদু হেসে বলল, ভালোবাসা মানে কেবল দেখা নয়, তুমি শুধু অনুভব করবে। যা দেখছ না তার সবচেয়ে মূল্যবান। রিপন মাথা নিচু করে বলল, আমি যা কিছু করি রিমিকে কখনো হারাবো না। সে আমার জীবন, আমার শ্বাস, আমার সব। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিশে গেল। রিপনের চোখে জল, কিন্তু হৃদয় শান্ত। তিনি জানে রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। রাত্রি শেষ মুহূর্তে নদীর জলে চাঁদের প্রতিফলন স্পষ্ট। রিপন বুঝে ভালোবাসা শুধু দেখা নয়, অনুভব করা। আর আমি শিখেছি রিমির প্রেমের শক্তি এক অদ্ভুত জগতের আলো। নদীর ধারে সকাল হলেও আকাশ এখনো ধূসর, হালকা কুয়াশা ভেসে আসছে পানি থেকে। রিপন বসে আছে পাথরের উপর, চোখে ক্লান্তি, মুখে অস্থিরতা। রাতে সে অদ্ভুত আলো, রিমির মিষ্টি কণ্ঠ এবং দরজার ভেতরের জগৎ, সবকিছু এখনো তার চোখে ভাসছে। রিপনের মন অস্থির। 3 দিন ধরে রিমি নেই। সে জানে রিমি শুধুই অদৃশ্য নয়, সে তার পাশে আছে, কিন্তু মানুষ তা দেখবে না। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসের ঝাপটা তাকে মনে করিয়ে দেয় রিমি সে যেন নদীর ধারের আলো। হঠাৎ বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়ে। রিপন মাথা তুলল, তার চোখে জল ভাসছে। রিমি, তুমি কি সত্যি এখানে? মনেই বলল সে। নদীর জলে হঠাৎ সেই নীলাভ আলো ফুটে উঠল। রিপন লক্ষ্য করল আলোর ভিতরে দরজা ফুটছে আবারও। দরজার ভিতর থেকে হালকা সুর বাজছে, সুরে যেন রিমির স্পর্শ। রিপনের হৃদয় কাঁপছে, বুকের ভিতর এক অদ্ভুত উত্তেজনা। হঠাৎ দরজার ভিতর থেকে রিমি বের হয়ে আসে। ভিজে চুল, চোখে নরম দীপ্তি, গায়ে আলো ঝলমল করছে। রিপনের চোখ বড় হয়ে গেছে। রিমি, তুমি তুমি আবার ফিরে এসছো? রিমি মৃদু হেসে তাকালো। হ্যাঁ রিপন, আমি ফিরেছি, কিন্তু আমি পুরোপুরি তোমার জগতে নেই। রিপনের চোখে অস্থিরতা, কিন্তু তুমি হারিয়ে গেলে আমি কাঁদতে কাঁদতে আমার চোখ শুকিয়ে ফেলেছি, তুমি জানো? রিমি হাত তুলে রিপনের কাঁধ হালতো করে রাখলো। আমি জানি রিপন, তোমার প্রতিটা অশ্রু আমাকে স্পর্শ করেছে। রিপন হাত বাড়ালো, রিমি হাতের স্পর্শ অনুভব করতে চাইল, কিন্তু হঠাৎ হাত বাতাসে মিলিয়ে গেল। রিপন বিস্মিত হয়ে বলল, রিমি এটা কি? রিমি ফিস ফিস করে বলল, আমি তোমার জগতে সম্পূর্ণ নেই, আমার শক্তি সীমিত। রিপন কাঁপা গলায় বলল, তুমি কোথায় ছিলে এই 3 দিনে? রিমি চোখ ম্লান করে বলল, যেখানে মানুষের চোখ যায় না আমি সেখানে গিয়েছিলাম, কারণ তোমাকে বাঁচাতে হয়েছিল। যেদিন তুমি নদীর ধারে দৌড়েছিলে, ঢেউ তোমাকে টেনে নিয়ে যাচ্ছিল, আমি থামিয়ে দিয়েছি। রিপনের চোখে জল, তুমি কি সত্যি আমার জন্য ঝুঁকি নিয়েছ? রিমি মৃদু হেসে বলল, ভালোবাসা মানে নিজেকে হারিয়েও প্রিয়জনকে বাঁচানো।
হঠাৎ বাতাসে ঠান্ডা ঝাপটা, রিমি কাঁপতে শুরু করলো। রিপন, আমি হয়তো আবার যেতে পারি। রিপন চিৎকার করলো, না রিমি, এবার আর নয়, আমি তোমাকে হারাতে পারবো না। রিমি কাঁদতে লাগলো, তুমি বুঝবে না, আমি তোমার জগতে পুরোপুরি থাকতে পারি না। আমার চারপাশে কিছু বাঁধন আছে যা মানুষ জানে না। রিপন কাপা গলায় বলল, আমি কখনো তোমার উপর সন্দেহ করব না, তুমি আমার বিশ্বাস, তুমি আমার শ্বাস। রিমির চোখে জল। হঠাৎ তার চোখের দীপ্তি আরো মিষ্টি হয়ে উঠল। আজকের রাত মনে রেখো রিপন, হয়তো আজ তুমি প্রথমবার দেখবে আমি কে। রিপন অবাক হয়ে তাকিয়ে আছে। রিমির শরীর থেকে আলো ছড়িয়ে পড়ছে একটি নীলাভ জ্যোতি। চুলে বাতাসে জড়িয়ে আছে, চারপাশে ফুলের পাপড়ি ঘুরছে বাতাসে। রিপন হাত বাড়ালো, রিমি হাতের স্পর্শ অনুভব করতে চাইল। হঠাৎ রিমি হারিয়ে গেল আলোতে। রিপন চিৎকার করলো, রিমি না, অনুগ্রহ করে যেও না। আলো থেমে গেল। রিমি আবার চোখ খুলল, নিঃশব্দে বলল, আমি তোমার কাছে থাকবো, কিন্তু সবাই তা দেখতে পারবে না। তুমি শুধু অনুভব করবে, তুমি শুধু ভালোবাসবে। বাতাসে ফুলের গন্ধ আরো তীব্র হলো। হঠাৎ রিমি হারিয়ে যায়। রিপন একা নদীর ধারে বসে কাঁদতে থাকে। চোখের জল নদীর জলে মিশে যাচ্ছে। রাত্রির শেষ মুহূর্তে নদীর জলে চাঁদের প্রতিফলন স্পষ্ট। রিপন বুঝলো, ভালোবাসা মানে শুধু দেখা নয়। আমি শিখেছি রিমি, প্রেমের শক্তি এক অদ্ভুত জগতের আলো। হঠাৎ নদীর ওপারে দরজা আবার খোলে। এবার দেখা দেয় অদ্ভুত এক যুবক, চোখে রহস্য। রিপন, তুমি জানো না তুমি কিসের প্রেমে পড়েছ। রিমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে। সত্যি জানলে ভয় পাবে। রিপন মাথা নিচু করে বলল, আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া হেসে বলল, ভালোবাসা মানে কেবল দেখা নয়, তুমি শুধু অনুভব করবে। যা দেখেছো না তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলিয়ে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। সে জানে রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলিয়ে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। সে জানে রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। নদীর ধারে ভোরের আলো ধীরে ধীরে উঠছে, ঠান্ডা বাতাসে ভেজা গন্ধ। রিপন নদীর পাড়ে বসে আছে, তার চোখে ক্লান্তি, মুখে অস্থিরতা। 3 দিন ধরে রিমির অদৃশ্য উপস্থিতি এবং তার রহস্যময় আচরণ সবকিছু এখনো মনে ভাসছে। রিপন জানে রিমি তার কাছে আছে, কিন্তু পুরোপুরি নয়। এখনো সে তার হাত স্পর্শ করতে পারছে না, এমনকি চোখেও দেখতে পাচ্ছে না সবসময়। এই সীমাবদ্ধতা তার হৃদয়কে টানে, কষ্ট দেয়। হঠাৎ নদীর ধারে এক ঝলমলে আলো ফুটে উঠল। রিপন চোখ কুঁচকে তাকালো, আলোর ভিতরে হালকা নীলাভ জ্যোতি। সেই জ্যোতির ভেতরে রিমি ভেসে উঠল। ভেজে চুল, চোখে নরম দীপ্তি, চেহারায় রহস্যময় হাসি। রিপন জিজ্ঞাসা করল, রিমি, তুমি সত্যি এখানে? রিমি হেসে বলল, হ্যাঁ রিপন, আমি আছি, কিন্তু পুরোপুরি তোমার জগতে নেই। তুমি আমাকে বিশ্বাস করো, তাই আমি এখানে এসেছি। রিপন হাত বাড়ালো। হঠাৎ রিমির হাত বাতাসে মিলে গেল। রিপন বিস্মিত হয়ে বলল, রিমি, এটা কি? রিমি ফিসফিস করে বলল, এটাই আমার পরীক্ষা রিপন। তুমি আমার প্রতি কতটা বিশ্বাস রাখো সেটা দেখা হচ্ছে। রিপন চমকে গেল, পরীক্ষা কেন? রিমি ধীরে ধীরে নদীর ধারের দিকে এগিয়ে গেল। কারণ আমার জগতে মানুষ প্রবেশ করতে পারে না, কিন্তু তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তুমি সবকিছু বুঝবে, অনুভব করবে এবং বিশ্বাস রাখবে। রিপন চোখ বন্ধ করে দাঁড়ালো। হৃদয় দ্রুত স্তম্ভিত হচ্ছে। বৃষ্টি নেই, কিন্তু বাতাস যেন আরো ঠান্ডা হয়ে গেছে। তার মনে হলো যদি সে ভুল করে রিমিকে হারাতে পারে। হঠাৎ নদীর জলে একটা ভাঙা ঢেউ রিমির দিকে ধেয়ে আসে। রিপন রিফ্লেক্স স্বরূপ এগিয়ে গেল, কিন্তু ঢেউটি স্পর্শ করল না। রিমি স্থির। রিপনের মনে হলো রিমি কোনো মানুষের মতো নয়। তার শরীরের চারপাশে এক অদ্ভুত আলো ঘুরছে, যেটি পানি বা বাতাসের থেকে ভিন্ন। রিপন কাপা গলায় বলল, রিমি, তুমি কি সত্যি পারবে আমাকে বোঝাতে তুমি কে? রিমি হেসে বলল, যদি আজ তুমি সত্যি আমার পাশে থাকো, সবকিছু শীঘ্রই বোঝা যাবে, কিন্তু সেই জন্য তোমাকে আমার পরীক্ষা দিতে হবে। রিপন কাঁপতে কাঁপতে বলল, পরীক্ষা? আমি যা করব তুমি যদি আমাকে দেখে বুঝবে। আমি তোমাকে কখনো হারাতে চাই না। রিমি ধীরে ধীরে নদীর জলে নেমে গেল। নদী যেন তার নিয়ন্ত্রণে, প্রতিটি ঢেউ তার হাতের ইশারায় নাচছে। রিপন অবাক, এ কি মানুষ করতে পারে? না, এটি কোনো মানুষের কাজ নয়। রিমি পারি না শুধু তার ভালোবাসা দেখাতে, তার জাদুর ছোঁয়া ছুঁতেও। হঠাৎ নদীর মাঝে একটি ছোট দ্বীপের মতো আলো ফুটল। রিমি বলল, যদি তুমি সত্যি আমার প্রেমে বিশ্বাস রাখো, তুমি এখানে আসবে। রিপন চোখের পানি নিজের শ্বাস নিয়েছে। আমি আসবো রিমি, যেখানে তুমি আমি সেখানে। তিনি পা বাড়াল নদীর জলে। ঠান্ডা পানি, কিন্তু হৃদয় আগুন। প্রতিটি ধাপ, প্রতিটি ঢেউ এক নতুন পরীক্ষা। রিপন বুঝতে পারছে রিমি শুধু তাকে ভালোবাসছে না, সে তার শক্তি যাচাই করছে। রিমি নদীর কেন্দ্রে এসে দাঁড়ালো। হঠাৎ তার চারপাশে নীলাভ আলো আরো প্রবল হলো। রিপন দৌড়ে গিয়ে তার পাশে দাঁড়ালো। আমি বিশ্বাস করি রিমি, আমি সবকিছু সহ্য করতে পারি, শুধু তোমাকে হারাতে চাই না। রিমি তার চোখে চোখ রাখলো। ভালো রিপন,
তোমাকে বিশ্বাস করি সত্যি। আজ থেকে তুমি জানবে আমি শুধু মানুষ নই, আমি পড়ি, এই পৃথিবীর নই। রিপনের চোখ বড় হয়ে গেল। পড়ি? তুমি সত্যি পড়ি? রিমি হেসে বলল, হ্যাঁ রিপন, আমি এই পৃথিবীর সব কিছু জানার আগে আমি চেয়েছি তুমি শুধু অনুভব করো আমাকে, আমার ভালোবাসা, বিশ্বাস, সাহস, ভালোবাসা, এগুলোই আমার সত্যি পরীক্ষা। রিপন হাত বাড়ালো, এবার স্পর্শ করতে পারল। রিমির হাত নরম উষ্ণ কিন্তু আলোর মতো হালকা। রিপনের চোখে জল, চোখের সামনে সব আলো এবং ফুল, সবকিছু মিলে যেন স্বপ্নের দৃশ্য। রিমি মৃদু বলল, আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রমাণ, আর আমি তোমার পাশে আছি। কিন্তু আমার শক্তি এখনো মানুষদের চোখে দৃশ্যমান নয়। রিপন কাঁদতে লাগলো। রিমি, আমি বুঝতে পেরেছি আমি সবসময় তোমার পাশে থাকবো, অদেখা হলেও। রিমি হেসে বলল, ভালোবাসা মানে শুধু দেখানো, অনুভব করো, বিশ্বাস করো, আর সবসময় থাকো। নদীর ধারে আলো স্নান হয়ে গেল। রিপন আর রিমি একসাথে বসে আছে, কিন্তু রিমি এখনও পরিপূর্ণ দৃশ্য নয়। তবুও তার উপস্থিতি, তার স্পর্শ এবং ভালোবাসা সবকিছুই রিপনের হৃদয়ে প্রবাহিত হচ্ছে। রাত্রি শেষ, নদীর জলে চাঁদের প্রতিফলন স্পষ্ট। রিপন বোঝে রিমির পরীক্ষা শেষ হয়েছে। রিমি তার পাশে আছে, অদৃশ্য হলেও শক্তি এবং ভালোবাসায় পরিপূর্ণ। এবার সে জানে রিমি শুধুই তার নয়, কিন্তু তার জন্য সবকিছু হারাতে পারে। রাত্রি শেষে নদীর জলে চাঁদের প্রতিফলন স্পষ্ট। রিমি তার পাশে আছে, অদৃশ্য হলেও এবার সে জানে রিমি শুধুই তার নয়, কিন্তু তার জন্য সবকিছু হারাতে পারে। রাত গভীর, পানির ঢেউ হালকা খেলছে, চাঁদ তার নরম আলো ছড়িয়ে দিয়েছে। নদীর ধারে বসে আছে রিপন। 3 দিন ধরে রিমির অদৃশ্য উপস্থিতি, তার রহস্যময় আচরণ এবং সেই আলো, সবকিছুই এখনো তার চোখে ভেসে ওঠে। তার মন অস্থির, চোখে ক্লান্তি, কিন্তু হৃদয় ব্যথা উত্তেজনায় মিশ্রণে কেঁপে উঠেছে। রিপন জানে রিমি তার পাশে আছে, তার ভালোবাসার পরীক্ষা চলছে। হঠাৎ বাতাসের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, ফুলের মিষ্টি গন্ধ। রিপনের হৃদয় আরও দ্রুত স্পন্দিত হচ্ছে। তিনি জানে রিমি কাছেই, তার হৃদয় বলছে যে ভালোবাসা দেখানো যায় না, তার সবচেয়ে শক্তিশালী। নদীর জলে হঠাৎ এক ঝলমলে আলো ফুটে ওঠে। রিপন চোখ কুঁচকে তাকালো, আলোর ভেতর নীলাভ জ্যোতি। সেই জ্যোতির ভেতরে রিমি ভেসে উঠল, ভিজে চুল, চোখে মৃদুদীপ্তি, গায়ে হালকা আলো ঝলমল করছে। রিপন দাঁড়িয়ে বলল, রিমি তুমি সত্যি এখানে? রিমি হেসে বলল, হ্যাঁ রিপন, আমি আছি, কিন্তু পুরোপুরি তোমার জগতে নেই। তুমি শুধু বিশ্বাস করো, তাই আমি এখানে এসেছি। রিপন হাত বাড়ালো। হঠাৎ রিমির হাত বাতাসে মিলে গেল। রিপন বিস্মিত হয়ে বলল, রিমি এটা কি? রিমি ফিসফিস করে বলল, এটা আমার পরীক্ষা রিপন, তুমি আমার প্রতি কতটা বিশ্বাস রাখো সেটা দেখা হচ্ছে। রিপন কাঁপতে কাঁপতে বলল, পরীক্ষা কেন? রিমি ধীরে ধীরে নদীর কেন্দ্রে চলে গেল। নদী যেন তার নিয়ন্ত্রণে, প্রতিটি ঢেউ তার হাতের ইশারায় নাচছে। রিপন অবাক হয়ে বলল, রিমি তুমি কি মানুষের শক্তি ছড়িয়ে আছো? রিমি হেসে বলল, আমি শুধু তোমার ভালোবাসার প্রতিফলন। আজ তুমি বুঝবে সত্যিকারের ভালোবাসা মানে কি। রিপন চোখ বড় বড় করে তাকালো, হৃদয় কাঁপছে, প্রতিটি ঢেউ তার চারপাশে ঘূর্ণি করছে। বাতাসে যেন জাদুর মিশ্রণ। রিপন বুঝতে পারছে রিমি শুধু ভালোবাসা নয়, তার শক্তি, রহস্য এবং জাদুর ক্ষমতা পরীক্ষা করছে। রিমি ধীরে ধীরে নদীর জলে নেমে গেল। নদী যেন তার নিয়ন্ত্রণে, প্রতিটি ঢেউ তার হাতের ইশারায় নাচছে। রিপন অবাক, এ কি মানুষ হতে পারে? না, এটা কোনো মানুষের কাজ নয়। রিমি পারে না শুধু তার ভালোবাসা দেখাতে, তার জাদুর ছোঁয়াও দিচ্ছে। হঠাৎ নদীর জলে একটা ছোট্ট দ্বীপের মতো আলো ফুটল। রিপন দৌড়ে গিয়ে সেখানে গেল। আমি তোমার পাশে থাকবো রিমি, তোমার জন্য সব সহ্য করব। রিমি তার চোখে চোখ রাখলো। ভালো রিপন, তুমি আমার পরীক্ষায় পাশ করেছ। আজ থেকে তুমি জানবে আমি শুধু মানুষ নয়, আমি পড়ি এবং তোমার জন্য সব করতে পারি, এবং আমি তোমার জন্য সব হারাতেও পারি। রিপন বিস্মিত, পড়ি? সত্যি? রিমি হেসে বলল, হ্যাঁ রিপন, কিন্তু আমি চাই তুমি অনুভব করো আমি তোমার পাশে আছি, কিন্তু অদেখা। আজ তুমি শিখেছ ভালোবাসা মানে শুধু দেখা নয়, অনুভব করা। রিপন হাত বাড়ালো, এবার স্পর্শ হলো। রিমির হাত নরম, উষ্ণ, কিন্তু আলো যেমন হালকা। রিপনের চোখে জল, হৃদয়ে শান্তি। রিমি মৃদু হেসে বলল, আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রমাণ, আর আমি তোমার পাশে আছি, কিন্তু আমার শক্তি এখনো মানুষের চোখে দৃশ্যমান নয়। রিপন কাঁদতে লাগলো, রিমি আমি সবসময় তোমার পাশে থাকবো। রিমি হেসে নদীর ধারে মিলে গেল। রিপন জানে এবার কোনো বাঁধন নেই, অদৃশ্য বাঁধন ভেঙে গেছে। রিমি তার পাশে অদেখা হলেও শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। রাত্রি শেষ, নদীর জলে চাঁদের প্রতিফলনে স্পষ্ট। রিপন বুঝল রিমি এর পরীক্ষা শেষ হয়েছে। রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। এই মুহূর্তে রিপনের হৃদয় শান্ত, কিন্তু উত্তেজনা এবং প্রেমের আগুন তার ভেতরে চলে। হঠাৎ নদীর ওপারে দরজা আবার খোলে। এবার দেখা দেয় অদ্ভুত এক যুবক, চোখে রহস্য।
রিপন, তুমি জানো না তুমি কিসের প্রেমে পড়েছ। রিমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে। সত্যি জানলে ভয় পাবে। রিপন মাথা নিচু করে বলল, আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া হেসে বলল, ভালোবাসা মানে কেবল দেখা নয়, শুধু অনুভব করবে তুমি। যা দেখেছ না তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলিয়ে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। সে জানে রিমি সবসময় কাছে আছে, দেখা হলেও। নদীর ধারে ভোরে নরম আলো ছড়িয়ে পড়েছে। পাখির ডাক, পানি ধাক্কা খাওয়ার শব্দ, সবকিছু মিলিয়ে এক শান্ত পরিবেশ। কিন্তু রিপনের মনে অস্থিরতা। রিমির সঙ্গে শেষ রাতে ঘটে যাওয়া ঘটনার জাদুময়তা এখনও তার হৃদয়ে চলছে। তিনি জানে রিমি তার পাশে আছে, কিন্তু সম্পূর্ণ দেখা যায় না। রিমি যেন অদৃশ্য হয়ে আছে, শুধু অনুভূতিকে উপস্থিত। রিপনের হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। প্রতিটি ধাপ, প্রতিটি বাতাসের ঝাপটা তাকে মনে করিয়ে দিচ্ছে রিমি। হঠাৎ নদীর জলে একটি অদ্ভুত ঢেউ আসে। ঢেউটি তীব্র, নদীর তীরে আছড়ে পড়ছে। রিপন আতঙ্কিত। এটা কি স্বাভাবিক নাকি এটা কোনো বিপদ? ঠিক তখনই হঠাৎ রিমির নীলাভ আলো ফুটে ওঠে। তার কণ্ঠে মৃদু ফিসফিস, রিপন সতর্ক হও, আজকের দিন সহজ হবে না, নতুন বিপদ আসছে। রিপন চোখ কুচকে তাকালো, রিমি তুমি কি জানো? রিমি হেসে বলল, আমি সব জানি, কিন্তু যা দেখছি তুমি জানতে হবে। কিছু শক্তি তোমাকে পরীক্ষা করবে। তোমার ভালোবাসা, বিশ্বাস, সব সব সবে সাহস। এই বিপদ শুধু তোমার জন্য নয়, তোমার আশেপাশের জন্য। রিপনের হৃদয় কেঁপে উঠল। আমি প্রস্তুত রিমি, তুমি যেখানে আমি সেখানে। নদীর ধারে হঠাৎ বাতাস তীব্র হয়ে যায়। প্রতিটি গাছ, প্রতিটি পাতার শব্দ যেন আঘাত করছে। রিপন বুঝল কিছু অদৃশ্য শক্তি কাজ করছে। রিমি চোখ বন্ধ করে দাঁড়ালো। এই শক্তি পরীক্ষা দেবে আমাদের ভালোবাসার সীমা। হঠাৎ আকাশে অদ্ভুত আলো ফুটে উঠল। কোথাও থেকে ঝলমল করছে নীলাভ ও লাল আলো। রিপন অবাক হয়ে তাকালো, রিমি তুমি কি করছো? রিমি ফিসফিস করলো, আমি তোমার পাশে আছি, কিন্তু দৃশ্যমান নয়। তুমি আমার নির্দেশ অনুসরণ করবে, বিশ্বাস করো তুমি জিতবে। রিপন তার চোখ বন্ধ করলো। প্রথম ধাপ, শুধু অনুভব করবে। প্রতিটি বাতাস, প্রতিটি ঢেউ, প্রতিটি আলো, সবই নির্দেশ। রিপনের হৃদয় কাঁপছে, কিন্তু সে এগোচ্ছে। প্রতিটি পদক্ষেপের সাথে রিমির উপস্থিতি আরও স্পষ্ট হচ্ছে। হঠাৎ নদীর মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতো আলো ফুটল। রিপন সেখানে পৌঁছালো। রিমির কণ্ঠে ধ্বনি, এখানে থামো, যা হবে তা শুধু অনুভব করো, চোখ দিয়ে নয়। রিপন গভীর নিঃশ্বাস নিল। তার চারপাশে অদৃশ্য শক্তি ঘুরছে। হঠাৎ একটা অদ্ভুত চিৎকার, কিছু ছায়ার মতো উপস্থিতি তার চারপাশে। রিপনের হাত কাঁপছে। রিমি, আমি ভয় পাচ্ছি। রিমি হেসে বলল, ভয় করো না, তুমি আমার ভালোবাসার শক্তি অনুভব করো। যা দেখছো না তার মধ্যেই তোমার জয়। রিপন চোখ বন্ধ করে শুধু অনুভব করছে। প্রতিটা ছায়া, প্রতিটি বাতাস, প্রতিটি ঢেউ, সবই রিমির শক্তি ও প্রেমের প্রতিফলন। হঠাৎ ছায়াগুলো একত্রিত হয়ে নীলাভ আলোতে মিলে গেল। রিপন বুঝলো নতুন বিপদ আসছে, কিন্তু তার পাশে রিমি আছে। রিমি বলল, এখন তোমাকে আমার শক্তি বিশ্বাস করতে হবে। তুমি যা দেখছো না তা তুমি অনুভব করবে। ভয়, সন্দেহ, কষ্ট, সবই তুমি জিতবে। রিপন চোখে জল নিয়ে বলল, রিমি আমি প্রস্তুত, আমি শুধু তোমার পাশে থাকতে চাই। নদীর পানি হঠাৎই জ্যোতির্ময় হয়ে উঠল। প্রতিটি ঢেউ যেন কথা বলছে। রিপন বুঝতে পারল রিমি সত্যি অদৃশ্য হলেও তার শক্তি এই পৃথিবীর সীমা ছাড়িয়েছে। রিমি ধীরে ধীরে দৃশ্যমান হয়ে এলো। তার চোখে দীপ্তি, চুলে বাতাসের খেল। রিপনের দিকে তাকিয়ে বলল, রিপন তুমি জয় করেছ। আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রতীক নয়, তুমি আমার শক্তির অংশ। রিপনের চোখে জল, রিমি আমি সবসময় তোমার পাশে থাকব। যে বিপদে আসুক আমরা একসাথে পার করব। রিমি হেসে নদীর ধারে মিলিয়ে গেল। রিপন জানল নতুন বিপদ আসে, কিন্তু তার ভালোবাসার সাহস তাকে কখনো হারাতে পারবে না। রাত্রি শেষ, নদীর জলে চাঁদের প্রতিফলনে স্পষ্ট। রিপন বুঝল রিমির পরীক্ষা, নতুন বিপদ সব শেষ হয়েছে। অদৃশ্য বাঁধন ভেঙে গেছে। রিমি তার পাশাও দেখা হলেও শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। নদীর ধারে ভোরের নরম আলো ছড়িয়ে পড়েছে। পাখির কিচিমিচির, হাওয়ার মৃদু ঝাপটা, পানি ধাক্কা খাওয়ার শব্দ, সবকিছু মিলিয়ে এক শান্ত পরিবেশ। রিপন বসে আছে পাথরের উপর, চোখে ক্লান্তি, মুখে অস্থিরতা, হৃদয় অজানা উত্তেজনা। তিনি জানে রিমি তার কাছে আছে, কিন্তু আজ তিনি অনুভব করছেন আজকে কিছু ভিন্ন ঘটতে যাচ্ছে। সকালের হালকা কুয়াশার মধ্য দিয়ে হঠাৎ নীলাভ আলো ফুটে ওঠে নদীর জলে। রিপনের চোখ বড় হয়ে যায়। আলোর ভিতর দেখা যায় রিমির আকৃতি আংশিক অদৃশ্য। আকাশের আলো ছড়িয়ে রয়েছে তার চারপাশে। রিপন দ্রুত চলে আসে তার দিকে, কিন্তু তার পদক্ষেপে হালকা কাঁপন। তার হৃদয়ে তীব্রভাবে স্পন্দিত হচ্ছে। রিমি বলল, আজ তোমার কাছে আসছে সম্পূর্ণ পরিচয় রিপন। তুমি জানতে চাও আমি কে? রিপনের হৃদয় কেঁপে উঠল, কিন্তু সে বলল, রিমি আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো। তুমি যাই হও না কেন আমার কোনো সমস্যা নেই।
রিমি হেসে নদীর ধারে ধীরে ধীরে মিলিয়ে আসলো। তার চুলে হালকা আলো ঝলমল করছে, চোখে রহস্য, মুখে কোমল হাসি। রিপন অবাক, এত সুন্দর, এত রহস্যময়, এত নরম এবং এত শক্তিশালী। রিমি ফিসফিস করে বলল, রিপন, আমি মানুষের মতো নই, আমি পড়ি, এই পৃথিবীর নই, কিন্তু আমি সবসময় তোমার পাশে আছি, তোমার ভালোবাসার জন্য। রিপনের চোখে বিস্ময়, পড়ি তুমি, সত্যি? রিমি ধীরে ধীরে হাত বাড়ালো। হ্যাঁ রিপন, তুমি যখন বিশ্বাস করেছিলে, ভালোবেসে পাশে ছিলে, তখন থেকেই আমি তোমার কাছে আসতে পারতাম। রিপন হাত বাড়ালে স্পর্শ করলো। রিমির হাত নরম, উষ্ণ, কিন্তু হালকা প্রকৃতির মতো। রিপনের হৃদয়ে এক অজানা শান্তি। রিমি, আমি সবসময় তোমার পাশে থাকবো, তুমি যত দূরেই থাকো না কেন, আমি সবসময় তোমার পাশে আছি। রিমি হেসে বলল, আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রতিফলন নও, তুমি আমার শক্তির অংশ। যে শক্তি তুমি দেখছো না, তা তোমার ভালোবাসা, বিশ্বাস আর সাহস দিয়ে বুঝতে হবে। হঠাৎ নদীর জলে ঝলমলে একটি জ্যোতি ফুটে ওঠে। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাস, প্রতিটি আলো, সব নিরাময় রিমির শক্তি এবং ভালোবাসার প্রতিফলন। রিপন শুধু অনুভব করছে, তার হৃদয় জানে এখানে তার জন্য কোনো ভয় নেই। রিমি অদেখা হলো, তার পাশে তার ভালোবাসার শক্তি সম্পূর্ণ। রিমি ফিসফিস করল, রিপন, আজ তুমি জানবে ভালোবাসা শুধু মনে দেখা দেয় না, তুমি যে অনুভব করো তা সত্য, বিশ্বাস করো, সবসময় থাকো। রিপন চোখে জল নিয়ে বলল, রিমি, আমি সবসময় থাকবো, ভয়, কষ্ট, বিপদ সবই পার করবো শুধু তোমার জন্য। রিমি হেসে নদীর ধারে মিলিয়ে গেল। রিপন জানলো আজ থেকে তার জীবনে কোনো অদৃশ্য বাঁধন নেই। রিমি সবসময় পাশে আছে, অদেখা হলেও শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। নদীর ওপারে হঠাৎ ঝলমল আলো একটি ফুটে ওঠে, এক অদ্ভুত ছায়া উপস্থিত, চোখে রহস্য। রিপন, তুমি বুঝছো না তুমি কিসের প্রেমে পড়েছ। রিমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে, সত্যি জানলে ভয় পাবে। রিপন মাথা নিচু করে বলল, আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া হেসে বলল, ভালোবাসা মানে শুধু দেখা নয়, তুমি শুধু অনুভব করবে, যা দেখছো না তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলিয়ে গেল। রিপনের চোখে জল, শান্ত হয় হৃদয়। সে জানে রিমি সবসময় কাছে আছে। নদীর ধারে রাত গভীর, চাঁদের আলোর নদীর জল নাচছে, বাতাসে ঠান্ডা ভেজা ঘ্রাণ। পাথরের উপরে বসে আছে রিপন, চোখে উত্তেজনা, হৃদয়ে অস্থিরতা। তার মন বলে আজ কিছু ভিন্ন ঘটবে। রিমি তার পাশে আছে, তবে অদেখা। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাসের ঝাপটা তাকে মনে করাচ্ছে রিমি এখানে আছে। হঠাৎ নদীর জলে নীলাভ আলো ফুটে উঠল। রিপন চোখ কুচকে তাকালো। আলোর ভিতরে হালকা ঝলমল রিমির ছায়া ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠল। তার চুলে আলো ঝলমল করছে, চোখে হৃদয় রহস্যময় দীপ্তি, মুখে কোমল হাসি। রিমি বলল, রিপন, আজ আমি তোমাকে আমার জাদুময় শক্তি দেখাবো, কিন্তু যা দেখবে তা শুধু দৃশ্য নয়, অনুভবও করতে হবে। রিপনের চোখ বড় হয়ে গেল। রিমি, তুমি কি করছো? রিমি হাসলো। নদীর জলে হাত ছুঁড়ে বৃষ্টি তৈরি করলো। শুধু তার হাতের ইশারায় পানি ঝলমল করে, বাতাসে নাচছে। রিপন বিস্মিত, এ কি সম্ভব? রিমি, তুমি এ কি জাদু? রিমি ফিসফিস করল, আমি শুধু তোমাকে অনুভূতি করতে দেখাচ্ছি, মানুষের মতনই আমি পড়ি। আমার শক্তি সীমাহীন, কিন্তু শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমে প্রকাশ পায়। রিপনের হৃদয় উত্তেজনায় কেঁপে উঠল। আমি বিশ্বাস করি রিমি, যা কিছু দেখাই বা অনুভব করি সবই সত্য। রিমি তার হাত আকাশের দিকে তুলল। হঠাৎ নদীর পানিতে আলোর ছোট্ট ছোট্ট নক্ষত্রের মতো ঝলমল ছড়িয়ে গেল। প্রতিটি ঢেউ যেন জীবন্ত। রিপন হাত বাড়ালো, স্পর্শ করলো, কিন্তু স্পর্শে জল হালকা ঝাপটায় মিলে গেল। রিমি, আমি অনুভব করতে পারছি, কিন্তু তোমাকে ধরতে পারছি না। রিমি এসে বলল, এটা আমার জাদু রিপন, অনুভব করো, বিশ্বাস করো এবং কখনো ভয় করো না। রিপন তার চোখ বন্ধ করে দাঁড়ালো। প্রতিটি বাতাস, প্রতিটি ঢেউ, প্রতিটি আলো সবই রিমির শক্তির প্রতিফলন। হঠাৎ নদীর উপরে হালকা মেঘের মতো ছায়া ফুটল। ছায়ার মধ্যে দিয়ে রিমি নতুন রূপে দৃশ্যমান হলো। লম্বা চুল, চোখে রহস্যময় দীপ্তি, হাতে ঝলমলা আলো। রিপন বিস্মিত, তুমি কি সত্যি পড়ি রিমি? রিমি ধীরে ধীরে নদীর ধারে এলে নেমে এলো। হ্যাঁ রিপন, আমি শুধুই তোমার ভালোবাসার জন্য এখানে। আজ তুমি আমার শক্তি এবং রহস্য উভয় দেখবে। রিপন হাত বাড়ালো। এবার স্পর্শ হলো রিমির নরম হাত, উষ্ণ কিন্তু হালকা হালকা এবং আলো মিশ্রিত। রিপনের চোখে জল, হৃদয় শান্তি। রিমি, আমি সবসময় তোমার পাশে থাকবো, তুমি যত দূরে থাকো না কেন, আমি সবসময় পাশে থাকবো। রিমি হেসে বলল, আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রতীক নয়, তুমি আমার শক্তির অংশ। যে শক্তি তুমি দেখছো না তা তোমার ভালোবাসা, বিশ্বাস এবং সাহসে প্রকাশ পাবে। হঠাৎ নদীর জলে ঝলমলে একটি আলো ফুটল। প্রতিটি দেহ, প্রতিটি বাতাস সবই প্রতিফলন। রিপন শুধু অনুভব করছে, তার হৃদয় জানে এখানে তার জন্য কোনো ভয় নেই। রিমি অদেখা হলেও তার পাশে তার ভালোবাসার শক্তি সম্পূর্ণ। রিমি ধীরে ধীরে স্পর্শ করলো রিপনের কাঁধে। হঠাৎ বাতাসের ছোঁয়ায় নদীর জলে ছোট ছোট জ্যোতি ফুটে উঠল।
রিপনের চোখ বিস্ময় বড় হয়ে গেল। রিমি, তুমি সত্যি অদ্ভুত জাদু করতে পারছো। রিমি হেসে বলল, এই জাদু কেবল ভালোবাসার জন্য। যারা সত্যি বিশ্বাস করে তারা তো অনুভব করতে পারে। ভাঙা বাঁধন, নতুন বিপদ সবই আমাদের ভালোবাসা শক্তিশালী করবে। রিপন চোখে জল নিয়ে বলল, রিমি, আমি সবসময় থাকবো। তোমার জাদু, শক্তি, ভালোবাসা সবই আমি অনুভব করছি। আমি কখনো ছাড়বো না। রিমি হেসে নদীর ধারে মিলে গেল। রিপন জানল আজ থেকে তার জীবনে কোনো অদৃশ্য বাঁধন নেই। রিমি সবসময় পাশে আছে, অদেখা হলেও শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। হঠাৎ নদীর ওপারে হালকা নীলাভ আলো ফুটল। এক অদ্ভুত ছায়া উপস্থিত, চোখে রহস্য। রিপন, তুমি বুঝছো না তুমি কিসে প্রেমে পড়েছ। রিমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে। সত্যি জানলে ভয় পাবে। রিপন মাথা নিচু করে বলল, আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া হেসে বলল, ভালোবাসা মানে শুধু দেখা নয়, তুমি শুধু অনুভব করবে। যা দেখছো না তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। সে জানে রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। নদীর পাশে সকাল হয়ে এলো, চাঁদের আলো ম্লান, পাখির ডাক, বাতাস নরম। রিপনের হৃদয় শান্ত, কিন্তু উত্তেজনা এবং প্রেমের আগুন তার ভেতরে জ্বলছে। নদীর পাশে সকাল হয়ে এলো, চাঁদের আলো ম্লান, পাখির ডাক, বাতাস নরম। নদীর ধারে আকাশ মৃদু নীলাভ ছায়া, বাতাস শীতল হাওয়া খেলা। পাথরের উপর বসে আছে রিপন, তার হৃদয় উত্তেজনায় কাঁপছে। আজকের দিনটি বিশেষ। রিপন জানে রিমি আজ তার কাছে আসবে সম্পূর্ণ পরিচয়। প্রতিটি পদক্ষেপের সাথে হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। নদীর পানি হালকা ঢেউ খেলাচ্ছে, প্রতিটি যোজন উদ্দীপনা আরও বাড়াচ্ছে। হঠাৎ বাতাসে ঘ্রাণ ছড়িয়ে পড়ে, ফুলের মিষ্টি সুগন্ধ। রিপন হঠাৎ অনুভব করে আজকের রাতটি শুধু ভালোবাসা নয়, রহস্যময় তারু রাত। নীলাভ আলো ফুটল নদীর জলে। রিপন চোখ কুচকে তাকালো। আলোর ভেতরে ধীরে ধীরে রিমির ছায়া দৃশ্যমান, চুল লম্বা, চোখে দীপ্তি, গায়ে হালকা ঝলমল আলো। রিপনের হৃদয় কেঁপে উঠল। রিমি, এই তুমি সত্যি এখানে? রিমি এসে বলল, হ্যাঁ রিপন, আজ আমি তোমাকে সব খুলে দেখাবো। আজ তুমি বুঝবে আমি কে। রিপনের চোখে বিস্ময়, তুমি কি সত্যি? রিমি ধীরে ধীরে নদীর ধারে নেমে এলো। হ্যাঁ, আমি পড়ি। মানুষের জগতে আমার স্থান নেই, কিন্তু তোমার ভালোবাসার জন্য আমি সব হারাতে পারি। রিপন কিছু বলতে পারল না। হৃদয় আনন্দ, চোখে জল, মুখে বিস্ময়। রিমি তার চোখে চোখ রাখল। প্রতিটি বিপদ, প্রতিটি কষ্টে আমি তোমাকে সাহায্য করেছি, শুধু তুমি অনুভব করেছো, কিন্তু জানো না কে ছিল। রিপন চোখ মুছে বলল, রিমি, তুমি সত্যি? আমি তোমার পাশে সবসময় প্রতিশ্রুতি রাখতে পারি। রিমি হাসলো, হ্যাঁ রিপন, কিন্তু আজ থেকে তুমি জানবে আমার ভালোবাসা শুধুই অনুভবে সীমাবদ্ধ নয়। শক্তি, সাহস, বিশ্বাস সবই এই প্রেমকে শক্তিশালী করবে। নদীর জলে হঠাৎ ঝলমল আলোর ঢেউ ফুটল। রিপন অবাক হয়ে তাকালো। রিমি, তুমি কি করছো? রিমি হেসে বলল, আমার জাদু, আমার শক্তি সবই তোমার জন্য। আজ তুমি দেখবে প্রকৃত ভালোবাসা কত শক্তিশালী। হঠাৎ নদীর জলে ছোট ছোট নক্ষত্রের মতো ঝলমল ছড়িয়ে গেল। রিপন হাত বাড়ালো, স্পর্শ করলো। রিমির হাত নরম, উষ্ণ, কিন্তু হালকা হাওয়ায় এবং আলো মিশ্রিত। রিপনের চোখে জল, হৃদয় শান্তি। রিমি, আমি সবসময় তোমার পাশে থাকবো। তুমি যত দূরে থাকো না কেন, আমি সবসময় পাশে থাকবো। রিমি ধীরে ধীরে দৃশ্যমান হয়ে দাঁড়ালো। চুলে বাতাসের খেল, চোখে দীপ্তি, হাতে ঝলমলা আলো। রিপন, আজ থেকে তুমি শুধু আমার ভালোবাসার প্রতীক নয়, তুমি আমার শক্তির অংশ। রিপন চোখে জল নিয়ে বলল, রিমি, আমি সবসময় থাকবো। তোমার জাদু, তোমার শক্তি, ভালোবাসা আমি সবই অনুভব করেছি, আমি কখনো ছাড়বো না। রিমি হেসে নদীর ধারে মিলিয়ে গেল। রিপন জানল আজ থেকে তার জীবনে কোনো অদৃশ্য বাঁধন নেই। রিমি সবসময় পাশে আছে, শক্তি এবং ভালোবাসায় পূর্ণ। হঠাৎ নদীর ওপারে হালকা নীলাভ আলো ফুটল। এক অদ্ভুত ছায়া, রহস্যময় চোখ। রিপন, তুমি বুঝছো না তুমি কিসের প্রেমে পড়েছ। তুমি শুধু তোমার ভালোবাসার জন্য এসেছে। সত্যি জানলে ভয় পাবে। আমি ভয় পাবো না, আমি শুধু চাই রিমি আমার পাশে থাকুক। ছায়া এসে বলল, ভালোবাসা মানে শুধু দেখা নয়, যা দেখেছ তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে আলোর মধ্যে মিলে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। সে জানে রিমি সবসময় কাছে আছে, অদেখা হলেও। রাত্রি শেষে নদীর পাশে ভোরের আলো, চাঁদের আলো স্নান, পাখির ডাক, বাতাস নরম। রিপনের হৃদয় শান্ত, কিন্তু উত্তেজনা এবং প্রেমের আগুন তার ভেতরে জ্বলছে। আজ থেকে তার সব রহস্য উন্মোচিত। রিমি সত্যি পরি, শক্তি, ভালোবাসার রহস্য সবই তার। রিপন জানলো এই ভালোবাসা কখনো হারাবে না। অদৃশ্য বাঁধন ভাঙলেও তারা একে অপরের। নদীর ধারে সন্ধ্যা নেমে এসেছে। বাতাসে হালকা শীতল হাওয়া খেলা, নদীর ঢেউয়ের নীরব সুর, পাখির দুর্লভ ডাক, সব মিলে এক শান্তি, কিন্তু হৃদয়ের অস্থিরতা, আগুন। রিপন বসে আছে পাথরের ওপর, চোখে উত্তেজনা, হৃদয়ে অস্থিরতা। তার মানে অজানা দুঃসাহস, একটি অন্তর্দৃষ্টি। আজকের রাতটি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
রিমি অদেখা কিন্তু সবসময় পাশে। রিপন জানে আজ তাকে দেখানো হবে রিমির পুরো জাদুময় শক্তি, তার ভালোবাসার সীমা এবং সম্পর্কের গভীরতা। নদীর জলে নীলাভ আলো ফুটে উঠল, রিপনের হৃদয় কেঁপে উঠল। হঠাৎ বাতাসের খোঁচা, পাতা নড়ে ওঠা সবই যেন রিমির উপস্থিতির প্রমাণ। আলোর ভেতরে ধীরে ধীরে রিমির ছায়া দৃশ্যমান হলো, চুলের আলো ঝলমল, চোখের দীপ্তি, মুখে কোমল হাসি। রিপনের হৃদয় অচেনা উত্তেজনায় কেঁপে উঠল। রিপন, আজ তোমার ভালোবাসা এবং বিশ্বাসের পরীক্ষা হবে। আমি প্রস্তুত রিমি, তুমি যেখানে আমি সেখানে, রিপন দৃঢ়ভাবে বলল। রিমি ধীরে ধীরে ধারে নেমে এলো। আজ তুমি দেখবে ভালোবাসা শুধু অনুভব নয়, শক্তি, সাহস, বিশ্বাস সবই পরীক্ষার মধ্য দিয়ে যাবে। তুমি যা অনুভব করবে তা শুধুই সত্য। নদীর জলে হঠাৎ ঝলমলে একটি আলো ফুটল, প্রতিটি ঢেউ, বাতাস, আলো সবই রিমির শক্তি প্রতিফলিত হয়েছে। রিপন চোখ বন্ধ করে দাঁড়ালো। প্রতিটি বাতাস, ছোঁয়া, প্রতিটি ঢেউ সবই রিমির প্রেমের প্রতিফলন। হঠাৎ নদীর মাঝখানে ছোট্ট দ্বীপের মতো আলো ফুটল। রিপন ধীরে ধীরে এগোলো, হৃদয় উত্তেজনা, চোখে অজানা আলো। রিমি বলল, রিপন তুমি সবই অনুভব করো, ভয় করো না, ভালোবাসার শক্তি সব বাধা ভাঙা দেয়। রিপন হাত বাড়ালো, স্পর্শ করলো রিমির হাত, নরম, উষ্ণ, হালকা। রিমি, আমি সবসময় তোমার পাশে থাকবো। রিমি হেসে বলল, আজ থেকে তুমি শুধু ভালোবাসার প্রতীক নও, তুমি আমার শক্তির অংশ। হঠাৎ নদীর উপরে নীলাভ আলো ফুটল, এক অদ্ভুত ছায়া উপস্থিত, চোখে রহস্য। রিপন, তুমি বুঝছো না তুমি কিসে প্রেমে পড়েছ। আমি ভয় পাবো না, আমি চাই রিমি আমার পাশে থাকো। ছায়া এসে বলল, ভালোবাসা মানে শুধু দেখা নয়, ভালোবাসা তুমি অনুভব করবে, যা দেখেছ না তার সবচেয়ে মূল্যবান। রিমি হেসে নদীর ধারে মিলে গেল। রিপনের চোখে জল, হৃদয় শান্ত। নদীর ধারে বাতাস নরম, চাঁদের আলো ঝলমল করছে। নদীর ঢেউয়ে প্রতিটি শব্দ যেন তার প্রেমের গল্প বলছে। রিমি আবার দৃশ্যমান হলো, তার চুলে হালকা নীলাভ আলো, চোখে রহস্যময় দীপ্তি। রিপন, আজ থেকে তুমি আমার শক্তি ও ভালোবাসার অংশ। যে শক্তি তুমি দেখছো না তা শুধু বিশ্বাস ও প্রেম দিয়ে উপলব্ধি করতে হবে। আমি সবসময় তোমার পাশে থাকবো, ভয়, বিপদ, কষ্ট সবই পার করব। রিমি ধীরে ধীরে নদীর জলে নেমে গিয়ে ঝলমল জ্যোতি তৈরি করলো। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাস সবই প্রেমের শক্তির প্রতিফলন। রিপন অবাক হয়ে দেখল, পানি, বাতাস, আলো সবই যেন জীবন্ত। রিমি ধীরে ধীরে কাছে এলো। রিপন, তোমার ভালোবাসা শুধু অনুভব নয়, এটা শক্তি যেটা সব বাধা ভেঙে দেয়। রিপন হাত বাড়ালো, স্পর্শ হলো রিমি, উষ্ণ, কোমল, হালকা। রিমি, আমি কখনো ছাড়বো না। রিমি হেসে বলল, আজ আমার চূড়ান্ত মিলনের জন্য প্রস্তুত। প্রতিটি কষ্ট, প্রতিটি রহস্য, প্রতিটি ভয় সব মিলনের আগুনে জ্বলে উঠবে। নদীর ধারে রাত গভীর, রিমিও রিপনের এক অপরের দিকে তাকিয়ে আছে। চাঁদের আলো, বাতাস, নদীর ঢেউ সবই প্রেমের সাক্ষী। রিপন বলল, রিমি, আমি সবসময় থাকবো, ভালোবাসা আমাদের এক করে দিয়েছে। রিমি ফিসফিস করলো, হ্যাঁ রিপন, আজ থেকে আমরা চিরন্তন। সব রহস্য, সব বিপদ, সব কষ্ট সব মিলিয়ে আগুনে বিলীন। রাত আরো গভীর। রিপন ও রিমি হাত ধরে দাঁড়িয়ে আছে, হৃদয় মিলিত, প্রেমের শক্তিতে পূর্ণ। নদীর ধারে আলো, বাতাস, জ্যোতি সব মিলিয়ে এক রোমান্টিক, রহস্যময়, আবেগঘন দৃশ্য। নদীর ধারে ভোরের শেষ আলো, সূর্যের প্রথম কিরণ মৃদু ঝলমল করছে। পাখি চুপ, বাতাসে নরম ফুলের গন্ধ ঘরে ঘরে। রিপন বসে আছে, চোখে উত্তেজনা, হৃদয় আগুন। আজ তার জীবনের সবচেয়ে বড় দিন। রিমি তার চিরন্তন ভালোবাসা ধীরে ধীরে প্রবেশ করলো। চুলে সূর্যের আলো ঝলমল করছে, চোখে দীপ্তি, মুখে কোমল হাসি। রিপনের চোখে জল, হৃদয় উত্তেজনা। রিমি, আজ আমরা চিরকালের জন্য এক, বলল রিপন। রিমি ধীরে ধীরে এগোলো। হ্যাঁ রিপন, আজ থেকে আমাদের প্রেম সব বাধা ভেঙে চূড়ান্ত শক্তি পেয়েছে। সব রহস্য, সব কষ্ট সব মিলিয়ে আগুন জ্বলে উঠবে। রিপন তার হাত ধরল, আমি সবসময় তোমার পাশে থাকবো রিমি, যে কোনো বিপদ, যে কোনো দূরত্ব সবই পার করব। রিমি চোখ বন্ধ করে বলল, আমি জানি রিপন, আমরা একে অপরের অংশ। আজ থেকে আর কোনো দ্বিধা নেই। নদীর ধারে বাতাস নরম, চাঁদের আলো ঝলমল করছে। প্রতিটি ঢেউ, প্রতিটি বাতাস, ঝাপটা সবই তাদের প্রেমের প্রতিফলন। রিপন ধীরে ধীরে রিমির দিকে এগোলো। প্রথম চুম্বন নরম, কোমল, আবেগঘনপূর্ণ। রিমি তার কাঁধে মাথা রাখলো। হাত দিয়ে রিপনের হাত ধরা, প্রেম, আগুন, বিশ্বাস সব মিলে চূড়ান্ত মিলন। রাত গভীর, নদীর উপরে নীলাভ আলো ঝলমল করছে। রিমি ফিসফিস করল, রিপন, আজ আমরা এক, ভালোবাসা চিরন্তন। রিপন চোখে জল নিয়ে বলল, আমি কখনো ছাড়বো না রিমি, আমাদের মিলন চিরন্তন। ঘরে বাতাসে ফুলের সুগন্ধ, চাঁদের আলো ঝলমল। রিপন ও রিমি হাত ধরে বসে আছে, এক অদ্ভুত নীরবতা যেখানে শুধু তাদের শ্বাস প্রশ্বাস এবং হৃদয়ের স্পন্দন। রিমি হাসলো, চোখে দীপ্তি, হাতের স্পর্শে আরেকবার প্রেমের আবেগ ছড়িয়ে পড়ল। হঠাৎ রিমি ধীরে ধীরে নদীর জালে হালকা ঝলমল ছড়িয়ে দিল। রিপন বিস্ময় তাকালো, রিমি, তুমি সত্যি জাদুময়।
রিমি এসে বলল, এই জাদু শুধু আমাদের ভালোবাসার জন্য, যে ভালোবাসে তার জন্য সবকিছুই সম্ভব। রিপন চোখ বন্ধ করে বসে রিমির হাত ধরে। আমি সবসময় তোমার পাশে থাকব, ভয় কষ্ট বিপদ সবই পার করব। রাত আরো গভীর, নদীর ধারে বাতাস নরম, চাঁদের আলো নীরব সাক্ষী। রিপন ও রিমি ধীরে ধীরে কাছাকাছি এলো। হৃদয় মিলল, শ্বাস মিলল। প্রথম চুম্বন, তারপর আরো কয়েকটি চুম্বন, কোমল নরম আবেগপূর্ণ। বাসরাতে প্রথম মুহূর্ত, প্রেম আগুন বিশ্বাস সব মিলিয়ে চূড়ান্ত মিলন। রিমি ফিসফিস করল, রিপন আজ থেকে আমরা এক, সব রহস্য সব কষ্ট সব মিলনের আগুনে বিলীন। রিপন চোখে জল নিয়ে বলল, আমি কখনো ছাড়ব না রিমি, যে কোনো বিপদ যে কোনো দূরত্ব সবই পার করব। রাতের বাকি অংশ তারা একে অপরের সঙ্গে মিলিত, প্রতিটি স্পর্শ এই প্রথম, সবই প্রেমের শক্তি ও বিশ্বাসের প্রতিফলন। নদীর ধারে বাতাস নরম, চাঁদের আলো ঝলমল। রিপন ও রিমি একে অপরের হাত ধরে হৃদয়ের আত্মা মিলনে বসে আছে। হঠাৎ রিমি ধীরে ধীরে রিপনের কাঁধে মাথা রাখল। রিপন, আমাদের ভালোবাসার চিরন্তন, আজ থেকে সব রহস্য মোচন, সব দ্বিধা হারিয়েছে। রিপন চোখ বন্ধ করে বলল, আমি সবসময় থাকবো রিমি, ভালোবাসা আমাদের এক করেছে, চূড়ান্ত মিলনে মিলিয়েছে। বাসর রাতে নদীর নীরব ঢেউ, রাতের চাঁদের আলো সব মিলে তাদের প্রেমের সাক্ষী। রাতের শেষ দিকে তারা ধীরে ধীরে একে অপরের ঠোঁটে চুমু খেল। বাসর রাতের শেষে যা চিরন্তন ভালোবাসার প্রতীক। রিমি ও রিপন একে অপরের পাশে হাত ধরে চোখে চোখ রেখে বসে আছে। আজ থেকে তারা শুধু প্রেমিক প্রেমিকা নয়, তারা একে অপরের শক্তি, বিশ্বাস, জীবন। প্রিয় লিসেনার, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের গল্প পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখাবে পরবর্তী কোনো গল্পে। মুখ করাচ্ছেন, তখন সেই চারজন জিন বলে, কারণ আজকে আপনার কন্যা সন্তান হয়েছে। রাজকন্যা একটি চাঁদের মতো ফুটফুটে মেয়ে সন্তান জন্ম দিয়েছে। আপনার বাবা মা হয়েছেন আপনারা। রাজকন্যা বলেছে, আগামীকালের জন্য আপনাকে পরিস্থানে নিয়ে যাই। আমি বলি, ঠিক আছে, আগামীকাল আমি যাব, কারণ আমার মেয়েকে আমি দেখতে না পারলে কি হয়েছে, তাকে আমি ছুঁতে তো পারবো। তার ছোট ছোট হাত আমি আমার হাতে রেখে দেব, তাকে আদর করব। আমি আমার মেয়ের কাছে যেতে চাই, তোমরা দয়া করে আগামীকালই আমাকে নিয়ে যাও। তারা বলে, আমরা আগামীকালই যাব। সেদিন রাতে আমি যখন ঘুমিয়েছিলাম, আমি তখন একটা স্বপ্ন দেখি। আমি স্বপ্নের মাঝে দেখেছি সেই জাদুর জগতে আমি যখন গিয়েছিলাম আর একটা জলপরীর দেখা পেয়েছিলাম, সেই জলপরীটা আজকেই আমার স্বপ্নের মাঝে আমার সাথে দেখা করতে এসেছে। সেই জলপরীটা আমাকে বলে, তুমি তোমার জীবনে অনেক ভালো কাজ করেছো, তুমি অনেকের উপকার করেছো, তাই উপরওয়ালা তোমাকে একটা পুরস্কার দেবে। তুমি আগামীকাল সেই পুরস্কার তোমার কাছে পেয়ে যাবে। এটা বলেই সেই জলপরীটা আবার আমার স্বপ্নের মাঝে অদৃশ্য হয়ে যায়। আমি ঘুম থেকে জেগে উঠে আর ভাবতে থাকি, এটা কি সত্যি নাকি একটা স্বপ্ন ছিল, নাকি আসলে স্বপ্নের মাঝে সেই জলপরীটা আমাকে কোনো সংবাদ দিতে এসেছিল। চারজন জিন আমাকে নিয়ে রওনা করে পরিস্থানের দিকে। পরিস্থানে আসার পর তারা আমাকে বলে, আসুন, এখনই নিয়ে যাচ্ছে আপনার কন্যা সন্তানের কাছে। তারা আমাকে সেই প্রাসাদে নিয়ে যায়, যেখানে একটা সময় ময়নাপুরী আমাকে নিয়ে এসেছিল। তারা আমাকে ময়নাপুরীর কক্ষে নিয়ে যায়। ময়নাপুরী আমাকে দেখে অনেক খুশি হয়, আমাকে জড়িয়ে ধরে বলে, তুমি জানো তুমি বাবা হয়েছ, আমাদের চাঁদের মতো একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। এসো, এখনই নিয়ে যাচ্ছি তোমাকে আমাদের মেয়ের কাছে। ময়নাপুরী আমাকে নিয়ে আমাদের মেয়ের কাছে যার বলে, এই যে তোমার মেয়ে, ধরো কোলে নাও। সে আমার কোলে উঠে আমার মেয়েকে উঠিয়ে দেয়। আমি আমার ছোট্ট সোনামণিকে কোলে নিয়ে আদর করতে শুরু করি। আমি তাকে অনেক চুমু দিই। ঠিক তখনই আমার ছোট্ট সোনামণির তার দুইটা হাত আমার চোখে স্পর্শ করে। হঠাৎ করেই আমার চোখের আলো আবার ফিরে আসে। আমি সব কিছু দেখতে পাচ্ছিলাম। আমি তো পুরোপুরি অবাক হয়ে যাই। আমার কোলে আমার সোনামণি, আমি তাকে দেখতে পাচ্ছি। আমি এই দৃশ্য দেখে কান্না করে দিই আর কান্না করে ময়নাপুরীকে বলি, আমি আবার সব দেখতে পাচ্ছি, সত্যি আমি আবার সব দেখতে পাচ্ছি, দেখো আমি আমার সোনামণিকে দেখতে পাচ্ছি। ময়নাপুরী বলে, এটা কি করে সম্ভব? সেই জলপরীটা তো বলেছিল তুমি আর কখনো চোখে দেখতে পারবে না, তাহলে তুমি কি করে আমার চোখে দেখতে পারছো? মহারাজ আজরাইল খান আমার কাছে আসার বলেন, আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব, আল্লাহ পাক তোমার উপর দয়া করেছে। আমি তখন তাদেরকে গতকাল রাতে সেই স্বপ্নের বিষয় জানাই। আমি বলি, স্বপ্নের মাঝে সেই জলপরীটা আমার কাছে এসেছিল, সে আমাকে বলেছে আল্লাহ পাক আমাকে একটা পুরস্কার দিতে চেয়েছে, আর সেই পুরস্কারটা আমি আজকেই পেয়ে যাব। কিন্তু আমি ভাবতে পারিনি আল্লাহ পাক যে আমাকে আবারও চোখে দেখার দৃষ্টি দান করবে। আমার মেয়ের উসিলায় আমি আবারও চোখে দেখতে পারছি। হে আমার মালিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মনোজাতে উপরওয়ালার অনেক অনেক শুকরিয়া আদায় করি। মহারাজ আজরাইল খান বলেন, তোমার সোনামণি তোমার জন্য সৌভাগ্য নিয়ে এসেছে। দেখো, সে তোমার জীবনে অনেক উন্নতি নিয়ে আসবে।
তার বেশ কিছুদিন পর আমি আমার স্ত্রীর সন্তানকে নিয়ে আবারও পৃথিবীতে চলে আসি। আমার সোনামণি আস্তে আস্তে বড় হতে শুরু করে, কিন্তু আমি আর ময়নাপুরী বুঝতে পারি আমার সোনামণির ভেতরে কিছু অলৌকিক শক্তি আছে। আর 5টা সাধারণ বাচ্চার মতো সে না, সে অনেক কিছু দেখতে পারে, সে ভবিষ্যৎও দেখতে পারে, আরও অনেক কিছু।